আসসালামু আলাইকুম, স্বাগতম আরেকবার বিথির রসুইতে। আর শেয়ার করব দারুণ মজার একটি মুরগি ভুনার রেসিপি, যেটা ভাত, পরোটা, নান, রুটি, পোলাও সব কিছুর সাথেই সার্ভ করতে পারবেন। রেসিপিটির নাম হলো স্পাইসি চিকেন কারি উইথ টমেটো। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে আর সহজ লাগবে। তো চলুন শুরু করি। প্রথমে আমরা একটা মশলা তৈরি করে নিব। এজন্য কড়াই গরম করে কড়াইতে দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরা, 3টা শুকনা মরিচ, এক টুকরা দারুচিনি, 5-6টি এলাচ, 10 থেকে 12টি লং, 15 থেকে 20টি গোলমরিচ এবং 2 পাতা জয়ত্রী আর একটা জয়ফলের ভাগ করে নেওয়া 4 ভাগের 1 ভাগ সব কিছু একত্র টেলে নিয়ে গুঁড়া করে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে দিচ্ছি প্রায় 1 কাপ মতো। তেলটা গরম করে নিয়ে এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিও 1 কাপ মতোই দিয়েছি। পেঁয়াজ কুচিটাকে তেলের মাঝে সামান্য একটু নেড়ে চেড়ে ভেজে নিব। পেঁয়াজগুলিকে ভেজে নিয়ে এখন এখানে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, সাথে দিয়ে দিব 1.5 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। আবারও সব মশলা একত্রে মিশিয়ে একটু কষিয়ে নিব। মশলা মোটামুটি কষানো হয়ে গিয়েছে, এখন দিয়ে দিচ্ছি 2টি তেজপাতা, সাথে আরও দিয়ে দিচ্ছি হলুদ মরিচ ভিজিয়ে রেখেছিলাম একসাথে, সেই হলুদ মরিচ ভিজানো থেকে 2 টেবিল চামচ পরিমাণ মশলা দিয়ে দিচ্ছি, 3টি পাকা টমেটো কুচি, সাথে আরও দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লবণ। এবার সব কিছুকে একত্রে মিশিয়ে খুব ভালো করে কষিয়ে নিব। আমি 1 টেবিল চামচ হলুদ আর 1 টেবিল চামচ মরিচের গুঁড়া নিয়ে একটু পানি দিয়ে 10 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। এভাবে মশলাটা ভিজিয়ে রাখলে একটা বাটা মশলার ঘ্রাণ আসে আর তরকারিটা অনেক বেশি ঘন হয়, তরকারির ঝোলটা। সব কিছু কষিয়ে নিয়ে এখন সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে আবারও ভালো করে কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গিয়েছে, এখন এখানে দিয়ে দিচ্ছি ধুয়ে পানি ঝরিয়ে রাখা মুরগির মাংস। মুরগির মাংসটা আমি চামড়া সহ নিয়েছি, আপনারা যদি চামড়া পছন্দ না করেন তাহলে ফেলে দিতে পারেন। এবার খুব ভালো করে মশলার সাথে মাংসগুলিকে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব কিছুক্ষণ। মাংস 4 থেকে 5 মিনিটের মতো কষিয়ে নিয়েছি, আবারও ঢাকনাটা খুলে ভালো করে নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিব। পানি ছাড়া এভাবে নেড়ে চেড়ে মাংসগুলিকে কষিয়ে নিব 10 থেকে 15 মিনিটের মতো। আমি কিছুক্ষণ পর পর ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দিচ্ছি, আর এর মাঝে কোনো পানি দিচ্ছি না। কোনো পানি দিবেন না, মাংসটাকে এভাবেই মশলার মাঝে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যেহেতু এখানে পানি ব্যবহার করে নেই, অনেকক্ষণ না নাড়াচাড়া করলে মশলাগুলো নিচে ধরে যেতে পারে, এজন্যই কিছুক্ষণ পর পর এটা নেড়ে চেড়ে দেওয়াটা দরকার। মাংস কষানোর এই পর্যায়ে আগে যে গরম মশলাটা গুঁড়া করে নিয়েছিলাম সেখান থেকে 1 চা চামচ মশলা দিয়ে দিচ্ছি, যাতে মাংসের ভিতরে গরম মশলার ঘ্রাণটা ভালো করে ঢুকে যায়। এভাবে নেড়ে চেড়ে মুরগি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আর একটু কষানোর জন্য দিয়ে দিব 1 কাপ পরিমাণ পানি।
আজকে আমি শক্ত একটা দেশি মুরগি নিয়েছি। এই মুরগিটা সিদ্ধ হতে অনেকখানি সময় লাগবে, জন্য অল্প অল্প পানি দিব আর অল্প করে কষিয়ে মুরগিটাকে রান্না করে নিব। ঝোল শুকানো পর্যন্ত মুরগির মাংসটা ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছি। মাঝখানে 2 থেকে 3 বার আমি নাড়াচাড়া করে দিয়েছি। মাংস খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে, তেলও উপরে ভেসে উঠেছে। এখন এখানে মুরগিটা একদম সিদ্ধ হওয়ার জন্য আর মাখামাখা একটা ঝোল হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। প্রায় 2.5 কাপ পানি দিয়ে দিলাম। পানি দিয়ে সব কিছু একত্রে মিশিয়ে নিলাম। এবার আবারও আগে থেকে তৈরি করে রাখা গরম মশলার গুঁড়ি দিয়ে দিলাম 1 চা চামচ। আপনারা যারা অনেক বেশি ঝাল খেতে পছন্দ করেন তারা চাইলে এই পর্যায়ে 10 থেকে 12টি গোটা কাঁচামরিচ দিয়ে দিতে পারেন। মাখা মাখা ঝোল করে মুরগিটা রান্না করে নামিয়ে নিয়েছি। এখন সার্ভ করে দিচ্ছি। দেখেন কতটা লোভনীয় লাগছে। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। চাইলে রেসিপিটি পরিবার এবং বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য, আমার পরিবারের জন্য। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।